পাহাড়ি ঢল আর ভারী বর্ষণে ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙেছে, লোকালয়ে পানি ঢুকছে। মুহুরী নদীর পানি বিপদসীমার ১০০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং পানি উন্নয়ন বোর্ড বলছে এই মুহূর্তে কিছুই করার নেই তাদের। পানি কমলে বাঁধ সংস্কার হবে। নতুন লাক্স, যা দেয় মখমলি উজ্জ্বলতা। আমার উজ্জ্বলতার রহস্য নতুন লাক্স। উজান থেকে নেমে আসা পানির ঢল ও টানা বর্ষণে কয়েকদিন ধরেই বাড়ছিল মুহুরী নদীর পানি। চাপ সইতে না পেরে ফেনীর ফুলগাজী উপজেলার উত্তর দৌলতপুর ও উত্তর বড়ইয়া গ্রামে বাঁধ ভেঙে যায়। প্লাবিত হয় একের পর এক জনপদ। আমরা রাতের ৩টা বাজে আমরা এখানে আসি, দেখলাম যে আমরা একটা গাঁথা হচ্ছে, গাঁথার পরে ভাঙনাটা শুরু হয়েছে। আর আমরা তখন গাছপালা কাটিয়ে অনেক চেষ্টা করছি, অন্তত ৬০-৭০ জন মানুষ আসছি, আমরা হানি রকাইতে পারি না। প্রবল পানির তোড়ে ভেসে গেছে পুকুরের মাছ, তলিয়েছে ফসল আর ঘরবাড়ি। পানিবন্দী হাজারো মানুষ। বাড়ির পাশে পানি উঠছে, আমাদের প্রচুর আমদানি ক্ষতি হয়েছে, প্রচুর পুকুরে মাছটা চলে গেছে। এখান দিয়ে একবারে আপনার ২০টা গ্রাম তলায় গেছে এই বাংলায়। প্রতি বছরই কিন্তু এই বাঁধ ভাঙে। এই বাঁধ ভাঙার কারণে কিন্তু সরকারের কোটি কোটি টাকা কোথা যাচ্ছে, কোনো লাভ হচ্ছে না। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মুহুরী নদীর পানি ১০০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়ে দুর্যোগের সূচনা হয়। এখন বর্তমানে পানির লেভেলটা ১০০ সেন্টিমিটার উপর দিয়ে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আসলে এই সময় এমনভাবে ভাঙন সৃষ্টি হয়, এটা পানি না কমা পর্যন্ত এখন কোনো কিছু করা যাবে না। আমরা পানি কমার জন্য অপেক্ষা করতেছি। ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আরিফুর রহমান, যমুনা নিউজ, ফেনী।